হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আবার মিষ্টির একটা নতুন ভিডিও নিয়ে আমরা তোমাদের সামনে চলে এসেছি। তো এখন মিষ্টি এসছো মামা বাড়ি। তো এখানে এসে মিষ্টি একা একা খেলা করছে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মিষ্টিকে ডক্টর দেখানোর পরে ডক্টর ওকে কী দিয়েছেন। তো ওর ভীষণ ঠান্ডা লেগেছিলো, তার জন্য ওকে ডক্টর দেখানো হয়েছিল, খুব অসুস্থও ছিল। তো চলো তোমরা দেখে নাও মিষ্টি এখন কেমন আছে, মিষ্টিকে এখন কী দেওয়া হয়েছে যার ফলে মিষ্টি এখন বেটার থাকে। তো এখন হচ্ছে সন্ধেবেলা, ওকে ওই গ্যাসটা দেওয়া হচ্ছে। আর ও প্রথমে একটু দুষ্টুমিও করছিল, তারপরে ওকে আবার ফের ওটাকে দেওয়া হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। মাম্মামকে ডক্টর দেখানোর পরে ওর তো ভীষণ ঠান্ডা লেগেছিলো, সেহেতু ডক্টর ওকে প্রথমে নিবুলাইজেশন করেনি। তো আমাকে ডক্টর বলেছিলেন যে বাচ্চাকে ডাইরেক্ট প্রথমে নিবুলাইজেশন করাটা উচিত নয়। আর যেহেতু বাচ্চাদের একটু নিবুলাইজার নিতে ভীষণ কষ্ট হয়, ভীষণ কান্নাকাটিও করে, খুব প্রবলেমও হয়। তো সেহেতু আমাকে ডক্টরবাবু প্রথমে গ্যাস দিয়েছেন। আমি আগে একজন ডক্টরকে দেখাতাম, তো ওনার কাছে খুব ভালো আমি রেজাল্ট পাচ্ছিলাম না। আমার মিষ্টিকে ওই ডক্টরবাবু প্রথম থেকেই দেখছিলেন, কিন্তু তারপরে আমি ডক্টর চেঞ্জ করি, ডায়মন্ড হারবার ডক্টর একে পালকে আমি দেখাই। তো উনি আমাকে গ্যাসের যে মেশিনটা, আগে মিষ্টিকে যে মেশিনটা দিয়ে দেওয়া হতো ওটা চেঞ্জ করে দিয়েছেন, ওটা দিয়ে নতুন একটা মেশিন দিয়েছেন, যেটা দিয়ে তোমরা দেখলে ভিডিওতে যে মিষ্টিকে গ্যাস দেওয়া হচ্ছে। তো ওইটা প্রথম 3 দিন আমাকে সারাদিনে 6 বার, তারপরে 3 দিন 4 বার, এরকম করে পরপর করে ডোজটা কমাতে বলা হয়েছে। তো এখন মিষ্টি সত্যিকারে আগের থেকে অনেকটাই ভালো আছে। আর এই ইনহেলারটা দিতে ওর এখন আমার খুব বেশি প্রবলেম হয় না। ও আগে ভীষণই খুব একটা ও কান্নাকাটি করে না। তো ডক্টর ওর সাথে কিছু মেডিসিনও দিয়েছেন। তো আগের থেকে ও এখন অনেকটাই বেটার আছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। আর তোমাদের আমার মিষ্টির ব্যাপারে যদি কিছু জানার থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। বাই।